बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। प्रिय शिक्षार्थीवृंद सह सकल दर्शक श्रोता जरा ये भिडियो देखें सबा के शुभेच्छा जानिए आजकल आलोचना शुरू कर मुहम्मद आब्दुल आजीज सहयोगी अध्यापक पदार्थ विज्ञान विभाग कुमिल्ला भिक्टोरिया कलेज। आशा करी सबाई भलो आज के आलोचना करब पदार्थ विज्ञान द्वितीय पत्र चल तड़ित अध्याय कार्शफर सूत्र। तुम्हारा इतिमदे जानो ओमर सूत्रे सहाजे सरल बर्तन विद्युत प्रवाह मात्रा और रोध सहजे निर्णय करा जाए किंतु जटिल बर्तन विश्लेषणर जो ओमर सूत्र जथेष्ट नय। ए कारण 1842 साले गुस्ताव कार्शफ जटिल बर्तन रोध एवं प्रवाह मात्रा निर्णयर जो दुटी सूत्र अवतारणा करें जा सरल बर्तन प्रयोग करा जाए। एखन आम्रा ए सूत्र दुटी एकटू भालो करे बुझार चेष्टा करी। शुरूते ही आसा जाक प्रथम सूत्रे। कार्शफर प्रथम सूत्र अनुसारे तड़ित बर्तनेर कोनो संयोग बिंदुते मिलित प्रवाहगुलोर बीजगणितिक समष्टि शून्य है। फिगार वाने जटिल बर्तनेर एकटी संयोग बिंदु देखानो हयेछे जेखाने आई वन आई टू आई थ्री आई फोर एवं आई फाइव ये पांचटी प्रवाह मिलित है। कार्शफर प्रथम सूत्र अनुसारे प्रवाहगुलोर बीजगणितिक समष्टि शून्य। एखन एदेर बीजगणितिक समष्टि निर्णयेर जन्य एकटा उपयुक्त चिन्ह रीति अनुसरण करा दरकार। आमरा ए बिंदुते आगत प्रवाहगुलोके धनात्मक एवं ए बिंदु थेके निर्गत प्रवाहगुलोके ऋणात्मक धरे निते पारि। आमरा इच्छा करले आर उल्टोटिओ करते पारि ताओ एकी फलाफल पावा जाबे। तो ए नियम अनुसारे ए बिंदुते कार्शफेर प्रथम सूत्र प्रयोग करे आमरा लिखते पारि आई वन माइनस आई टू माइनस आई थ्री प्लस आई फोर माइनस आई फाइव इज इक्वल टू जिरो। एखाने आई वानेर चिन्ह धनात्मक नेवा हयेछे कारण आई वन ए बिंदुते आगत प्रवाह। आई टू एर चिन्ह ऋणात्मक कारण एटी ए बिंदु थेके निर्गत प्रवाह। आई थ्री एर चिन्ह ऋणात्मक कारण एटीओ ए बिंदु थेके निर्गत प्रवाह। आई फोर एर चिन्ह धनात्मक कारण एटी ए बिंदुते आगत प्रवाह एवं आई फाइव एर चिन्ह ऋणात्मक कारण एटी ए बिंदु थेके निर्गत प्रवाह। तो एई समीकरणटाके आमरा एकटु संक्षिप्त फर्मे लिखते पारी। आमरा एटाके लिखी एभावे साम ओवर आई इज इक्वल टू जिरो और एभावेई सूत्रटीर विवृति प्रदान करा हुए छे। आम्रा एई सूत्रटीके एई समीकरणटीके एक नम्बर समीकरण हिसेबे चिन्हित करलाम। एखन आम्रा जदि निगेटिव प्रवाहगुलोके समान चिन्हेर डान पाशे निये जाई तबे एक नम्बर समीकरणटाके आम्रा लिखते पारि आई वन प्लस आई फोर इज इक्वल टू आई टू प्लस आई थ्री प्लस आई फाइव। लक्ष्य करो आई वन एवं आई फोर होच्छे ए बिंदुते आगत प्रवाह और आई टू आई थ्री आई फाइव होच्छे ए बिंदु थेके निर्गत प्रवाह। फले এই সমীকরণটিকেও আমরা সংক্ষেপে লিখতে পারি এভাবে সাম ওভার আই ইন ইজ ইকুয়াল টু
sum over I out. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এখন সমীকরণ নম্বর দুই অনুসারে কারশফের প্রথম সূত্রকে আমরা একটু ভিন্নভাবেও বর্ণনা করতে পারি। আমরা বলতে পারি তড়িৎ বর্তনীর কোনো সংযোগ বিন্দুতে আগত মোট প্রবাহ ওই বিন্দু থেকে নির্গত মোট প্রবাহের সমান। এরকম হওয়ার কারণ হল বর্তনীর কোনো বিন্দুতে চার্জ সঞ্চিত হতে পারে না। সংযোগ বিন্দু থেকে নির্গত প্রবাহ সংযোগ বিন্দুতে আগত প্রবাহের সমান হওয়ার একটা অর্থ হচ্ছে নির্গত প্রবাহ কম হয় না, আর প্রবাহ কম না হওয়ার মানে হচ্ছে এখানে আধান ধ্বংস হয় না। এবং আগত ও নির্গত প্রবাহ সমান হওয়ার আর একটা অর্থ হচ্ছে নির্গত প্রবাহ বেশিও হয় না, আর বেশি না হওয়ার মানে হল এখানে আধান সৃষ্টি হয় না। এভাবে কারশফের প্রথম সূত্র আমাদেরকে আধানের নিত্যতার ধারণা প্রদান করে। কারশফের প্রথম সূত্রটি কারশফস কারেন্ট ল, সংক্ষেপে KCL নামে সমধিক পরিচিত। এছাড়া এটিকে জাংশন রুলও বলা হয়। এবার আসা যাক কারশফের দ্বিতীয় সূত্রে। দ্বিতীয় সূত্র অনুসারে কোনো আবদ্ধ তড়িৎ বর্তনীর বিভিন্ন অংশগুলোর রোধ এবং তাদের আনুষঙ্গিক প্রবাহের গুণফলের বীজগাণিতিক সমষ্টি ওই বর্তনীর অন্তর্ভুক্ত মোট তড়িৎচালক শক্তির সমান। খেয়াল করুন, হঠাৎ করে শুনলে সূত্রটি একটু জটিল মনে হতে পারে। আসুন এটিকে আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। এখানে প্রথমত বর্তনীর প্রতিটি রোধকে উহার মধ্য দিয়ে চলমান প্রবাহ দিয়ে গুণ করার কথা বলা হয়েছে। তারপর এরকম সবগুলো গুণফল যোগ করার কথা বলা হয়েছে। সবশেষে বলা হয়েছে এই যোগফল বর্তনীর মোট তড়িৎচালক শক্তির সমান। তার মানে বর্তনীতে একাধিক কোষ থাকলে সেগুলোর তড়িৎচালক শক্তিও যোগ করতে হবে। এখন বিভিন্ন রাশির বীজগাণিতিক সমষ্টি নির্ণয়ের জন্য উপযুক্ত চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে দ্বিতীয় সূত্রের যে বিবৃতি উল্লেখ করা হলো তার জন্য আমি চিহ্নের খুব সহজ দুটি নিয়মের কথা বলবো, যা কেউ একবার মনোযোগ দিয়ে শুনলে এ বিষয়ে তার আর কখনো ভুল হবে না। এক নম্বর নিয়ম হচ্ছে যে বদ্ধ বর্তনীতে দ্বিতীয় সূত্র প্রয়োগ করতে চাই তা পরিভ্রমণ করার সময় কোনো বাহুর প্রবাহ যদি আমার গতির অনুকূলে থাকে তাহলে সেই প্রবাহকে ধনাত্মক ধরে নেব, আর যদি প্রতিকূলে থাকে তাহলে সেই প্রবাহকে ঋণাত্মক ধরে নেব। দুই নম্বর নিয়ম হচ্ছে বর্তনী পরিভ্রমণের সময় যে কোষ আমার গতির অনুকূলে প্রবাহ প্রেরণ করবে তার তড়িৎচালক শক্তি ধনাত্মক ধরে নেব, আর যে কোষ আমার গতির প্রতিকূলে প্রবাহ প্রেরণ করবে তার তড়িৎচালক শক্তি ঋণাত্মক ধরে নেব। আর বর্তনীটি ইচ্ছামতো ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ পরিভ্রমণ করা যাবে। ফিগার টুতে একটি জটিল বর্তনীর অংশবিশেষ দেখানো হয়েছে, যাতে একটি লুপ ABCD এ দেখা যাচ্ছে। এর মধ্যে চারটি রোধ এবং দুটি কোষ আছে। একটু আগে যে নিয়মের কথা বললাম সে নিয়ম অনুসারে আমি যদি এ বিন্দু থেকে শুরু করে ABCDA পথে
क्लकवाइज बर्तने परिभ्रमण करी ताहले द्वितीय सूत्र अनुसारे लिखा जाए आई ओन आर ओन माइनस आई टू आर टू प्लस आई थ्री प्लस आई फोर इज इक्वल टू ई ओन माइनस ई टू। এখানে আই ওয়ান আর ওয়ানের চিহ্ন ধনাত্মক হওয়ার কারণ আই ওয়ান প্রবাহের দিক আমার গতির দিকে, অনুরূপে আই থ্রি আর থ্রি এবং আই ফোর আর ফোরের চিহ্ন ধনাত্মক হওয়ার কারণ আই থ্রি এবং আই ফোর প্রবাহ আমার গতির দিকে। বিপরীতক্রমে আই টু আর টু এর চিহ্ন ঋণাত্মক হওয়ার কারণ আই টু প্রবাহের দিক আমার গতির উল্টো দিকে। এই সমীকরণটিকে আমরা সংক্ষেপে লিখতে পারি সাম ওভার আই আর ইজ ইকুয়াল টু সাম ওভার ই। এটিকে আমরা তিন নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। দ্বিতীয় সূত্রের বিবৃতিতে এ কথাটাই বলা হয়েছিল, কোন বদ্ধ বর্তনীতে তড়িৎচালক শক্তির উৎস যদি না থাকে তাহলে তিন নম্বর সমীকরণ অনুসারে সাম ওভার আই আর ইজ ইকুয়াল টু জিরো। এখানে একটু পিছনে যাই, কারণ একটা কথা বাদ পড়ে গেছে, তড়িৎচালক শক্তি ই ওয়ানের চিহ্ন ধনাত্মক কারণ হচ্ছে এটি আমার গতির অনুকূলে অর্থাৎ ক্লকওয়াইজ প্রবাহ প্রেরণ করে, আর তড়িৎচালক শক্তি ই টু এর চিহ্ন ঋণাত্মক কারণ এটি আমার গতির প্রতিকূলে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ প্রবাহ প্রেরণ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় সূত্রের বিবৃতি থেকে কিংবা তিন নম্বর সমীকরণ থেকে যে ফলাফল পাওয়া যাচ্ছে এরকম ফলাফলের কারণটা একটু লক্ষ্য করো। বিভিন্ন রোধকের মধ্যে যে ভোল্টেজ ড্রপ হয় তা মূলত বর্তনীতে অন্তর্ভুক্ত তড়িৎচালক শক্তি থেকেই আসে, এ কারণেই সবগুলো আয়ার ড্রপ যোগ করলে মোট তড়িৎচালক শক্তির সমান হয়। আর এভাবেই দ্বিতীয় সূত্রটি আমাদেরকে শক্তির নিত্যতার ধারণা প্রদান করে। আমার আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। বিশ্বব্যাপী করোনা প্যান্ডেমিকের কারণে আমরা যেমন ঘরে বসে তোমাদের ক্লাস নিচ্ছি, তোমরাও তেমন ঘরে বসেই এ ক্লাসগুলো ফলো করবে, অতি জরুরি না হলে ঘরের বাইরে বের হবে না। পরিশেষে সবাইকে জানাই সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।